দেশ থেকে আসার পরে মনে হচ্ছিল যে এসে একদমই স্নো দেখিনি। মনে হচ্ছে আল্লাহ, স্নো তো দেখলামই না এবার। তো মনের আশা পূরণ হয়েছে। কয়েকদিন এক নাগারে স্নো পড়েছে, প্রায় 5 দিন স্নোস্টর্ম হয়েছে কন্টিনিউয়াস। তো একদম সব কিছুতে স্নো ঢেকে গিয়েছে, সব কিছু স্নোতে ঢেকে গিয়েছে। তো সকালবেলা হাঁটতে বের হলাম, যে একটু আসলে বের হওয়া হয় না। এসে আমার এমন ঠান্ডা লাগছে, আমি ঠান্ডাতে সে অ্যাডজাস্ট করতে পারছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, জীবনে যদি কোনোদিন স্নো না দেখে থাকেন তাহলে দেখেন স্নো মানে কি। আগে ছোটোবেলায় মনে হতো যে বাংলাদেশে যদি স্নো পড়তো খুব ভালো লাগতো। টিভিতে স্নো দেখতাম, প্রোগ্রামে দেখাতো। তো বহু বছর ধরে স্নোয়ের মধ্যে বসবাস করতে করতে এখন স্নো আসলে খুব একটা মজার বিষয় না, কিন্তু ঘরের ভিতর থেকে দেখতে ভালো লাগে মাঝে মাঝে, কিন্তু সাফোকেশন লাগে আমার। আসলে মনে হচ্ছে কখন থামবে এবং কখন একটু বাইরে গিয়ে হাঁটবো। তো অনেক এক নাগারে স্নো পড়লে হয় কি, তখন ক্লিন আপ করলেও জায়গাটা একদম স্লিপারি হয়ে থাকে, হাঁটা খুব অসম্ভব হয়। আর আমার এখানে লেক ইফেক্টের জন্য, লেক ইফেক্ট মানে হচ্ছে আশেপাশে অনেক লেক থাকলে বড় বড়, তখন সেটার জন্য স্নোটা বেশি পড়ে এবং বাতাস থাকে প্রচণ্ড। তো আমার কাছাকাছি ওনাইদা লেক আছে, অনন্দগা লেক আছে, দুইটা লেকই অনেক বড় এবং আশেপাশে আরও অনেক লেক আছে। তো এই সব লেকের কারণে এই জায়গাটায় স্নোর পরিমাণও বেশি পড়ে এবং প্রচণ্ড উইন্ডি থাকে, ঠান্ডা একদম জমে যাওয়ার অবস্থা থাকে আর কি। তো 4-5 দিন এক নাগারে পড়লে তখন মানে ঘরের মধ্যে বন্দি থাকলে ভীষণ খারাপ লাগে। তো মুসা এর মধ্যে কেউ বাইরে যেতে চাচ্ছিল যে স্নোয়ের মধ্যে যেয়ে সে প্লে করবে, কিন্তু তার যেহেতু একটু জ্বর এবং তার টনসিল ফুলে গেছে, টনসিলের অবস্থা ভালো না। ওরা গত বছর একবার টনসিলেক্টমি করার জন্য ডেট নিয়েছিলাম, পরে আর সাহসী কুলালো না যে বাচ্চাটাকে আসলে সার্জারি করবে। ভালো হয়ে গেল, তখন আমি এবং ওর বাবা দুজন মিলে চিন্তা করলাম যে না, দরকার নাই আসলে। এখন আবার দেখছি টনসিলগুলো বড় হয়ে গেছে, রাতে ঘুমাতে খুব কষ্ট হয়, শ্বাস নিতে কষ্ট হয়, রাতের বেলা বমি করছে, পরপর 2 দিন বমি করলো। তো এখানে ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা খুব মুশকিল। বাংলাদেশে দেখলাম যে একটা বাচ্চা সুন্নতে খতনা করতে গিয়েছে, যাওয়ার পরে বাচ্চাটা মারা গিয়েছে। তো এগুলা দেখলে না তখন আর ইচ্ছা করে না কোনো একটা সার্জারির দিকে যেতে। অনেকেই ভাবেন যে বাংলাদেশি ট্রিটমেন্ট খুব খারাপ, আমেরিকার ট্রিটমেন্ট খুব ভালো। আসলে সব জায়গাতেই আপনার সমস্যা আছে, সমস্যা যে নাই তা না। এটা হচ্ছে ওই যে নদীর এপার করে কি যেন আসলে ভুলে গিয়েছে, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে স্বর্গসুখ আমার বিশ্বাস, নাকি সর্বসুখ। আসলে এখন এই বয়সে আর কবিতা মনে নেই। তো এই এই যে মানে বাচ্চাদের নিয়ে বা নিজের জন্য, আমার গত বছর একটা এন্ডোস্কোপির ডেট ছিল, পরে আমি সেটাতে যাইনি। আমার মনে হচ্ছে যে পুরো জেনারেল অ্যানেস্থেসিয়া দিয়ে করে আর কি। তো আমি বললাম যে না, আমি যাব না, একটু ভয় ভয় লাগে আর কি। আমার যেটা ভয় লাগে সেটা হচ্ছে, যেহেতু আমি পর্দা করি এবং ওরা যখন অজ্ঞান করে ফেলে তখন ওইখানে আসলে নিজের আপনজন তো কেউ থাকে না। এখন কোনো ধরনের কোনো খারাপ কিছু হয় কি না, এই টেনশনটা আমার ভিতরে কাজ করে আসলে। কারণ আমি কয়েকটা জায়গায় দেখেছি যে পেশেন্টরা আসলে বিভিন্নভাবে তাদেরকে হ্যারাস করা হয়েছে, পরে এগুলো সিসিটিভিতে ফুটেজে দেখেছে আর কি। তো এইটা একটা সমস্যা আমার ভিতরে কাজ করে। তো সেই জন্য আমি যখনই কোনো ডক্টর অ্যাপয়েন্টমেন্টে যাই, আমার হাজব্যান্ড যদি সাথে থাকে, আমি সাধারণত ওকে বলি যে আসো ভিতরে আমার সাথে, এখানে ডক্টর এখানে বসো। তবে সে যেতে চায় না, সে হচ্ছে ওয়েটিং রুমে বসে থাকবে বা বেশিরভাগ সময় গাড়িতে বসে থাকে। তো পুরুষ ডক্টর থাকলে সাধারণত আমি বলি যে আসার জন্য, মহিলা ডক্টর থাকলে না আর কি, তখন তো ফিমেল কোনো সমস্যা নাই। তো অনেক সময় আবার বলি যে নার্স যদি কেউ থাকে, নার্সকে বলি যে আমার সাথে থাকার জন্য।
তো চেষ্টা করি যথাসম্ভব মহিলা ডাক্তার দেখানোর জন্য। যারা বাইরের দেশে কান্ট্রিতে থাকেন বা বাংলাদেশেও থাকেন, চেষ্টা করবেন মহিলা হলে মহিলা ডাক্তার প্রেফার করার জন্য আর কি, কারণ এটা পর্দার ব্যাপার। এবং ডাক্তারকে যতটুকু আপনার দেখানো দরকার মানে স্কিনে, ততটুকুই দেখাবেন, এটা আপনার রাইট। তো আসলে ডাক্তার দেখাতে গেলেও নিজের রাইটটা জানতে হবে। প্রতিটা ক্ষেত্রে আসলে মহিলারা আমরা নিজেদের রাইটটা সম্বন্ধে খুব একটা ওয়াকিবহাল না যে এটা আমাদের। তো ওয়েসিসে গিয়েছিলাম, এটা হচ্ছে ওয়েসিস, একটা মেডিটেরিয়ান স্টোর, প্যালেস্টাইনদের স্টোর। আসলে ওরা রোজা উপলক্ষে একটু ডেকোরেশন করেছে। তো এই ভদ্রলোকরা খুব, আসলে এখানে যে ভদ্রলোক আছেন খুব ভালো। তা আমি যে কোনো যদি দোকানে দামাদামির প্রসেস থাকে দামাদামি করি, তা আমি একটা এখানে স্প্রিং জ্যাকেট কিনলাম, আরেকটা হিজাব কিনেছি। তা আমি আবার একটু 50 টাকা লেখা ছিল, বললাম যে একটু ডিসকাউন্ট দাও। তো লোকটা ভদ্র খুবই, সে ডিসকাউন্ট দিয়ে দিল। 50 টাকারটা আমি $40 আনলাম, আর হচ্ছে হিজাব ছিল 12 টাকা, 12 টাকারটা 10 টাকা আনলাম। তো আরেকদিন হচ্ছে টিজে ম্যাক্সে গেলাম। টিজে ম্যাক্সে দেখি যে অনেক সুন্দর সুন্দর কালারফুল জিনিসপত্র আছে, আমার খুব ভালো লাগলো। তো আমি অবশ্য কোনো জামা কাপড় কিনিনি, আমি হচ্ছে ফেস মাস্ক ইউজ করি। তো ফেস মাস্ক মানে হচ্ছে যেগুলো স্কিনের মধ্যে, ফেসের মধ্যে আর কি একটু ওয়েট করা, যেমন 2টা মাস্ক আমি এনেছি। তো ওইগুলো দেই আর কি মাঝে মাঝে, যেহেতু আমি দোকানে বা পার্লারে কোথাও যাই না ফেসিয়াল করার এগুলোর জন্য। আসলে নিজের ভালোর জন্য নিজের ত্বকের এবং শরীরের যত্ন নেওয়া উচিত, যারা আমরা মহিলারা আছি। আর আমাদের যেহেতু আমরা ঘরের মধ্যে, আমাদের হাজব্যান্ডের সামনে আমাদের একটু ড্রেস আপ করে, ভালো একটু ড্রেস আপ করে থাকা উচিত। ভালো ড্রেস আপ করলে মানে এটা হচ্ছে নিয়ম আর কি। আপনার হাজব্যান্ডের সামনে এখন সবাই আসলে বাইরে গেলে মেকআপটা করে, বাইরে কোথাও দাওয়াতে যাচ্ছে তখন বেশি করে মেকআপ করে, বা একটা ভালো ড্রেস পরে, একটা শাড়ি পরে, অনেক সময় জুয়েলারি পরে। কিন্তু নিয়ম হচ্ছে যে ঘরে এইগুলো করে হাজব্যান্ডের সামনে করা উচিত। মেকআপ করা, বা আপনি একটু ভালো ড্রেস পরা, পারফিউম লাগানো। মেয়েদের তো বাইরে পারফিউম লাগিয়ে যাওয়া নিষেধ, কারণ হচ্ছে মানে যেই কারণে আপনি ভালো মেকআপ বা ড্রেস আপ করে আউটসাইডে অন্য পুরুষ যাতে আপনাকে দেখে অ্যাট্রাক্টেড না হয়, এটা হচ্ছে আসলে মেইন উদ্দেশ্য। তার মানে এই না যে মেয়েরা ভালো পোশাক পরতে পারবে না, আপনি পরতে পারবেন ইন ফ্রন্ট অফ ইয়োর হাজব্যান্ড ইনসাইড দ্য হোম। কিন্তু ঘটনাটা উল্টা ঘটে আসলে। অনেককে দেখি এখন ভালো পোশাকের থেকে বড় কথা স্লিভলেস ব্লাউজ পরছে বাইরে, আবার বেলি বাটন শো করছে। তো অশ্লীলতা আসলে কখনোই আপনাকে স্মার্ট করে না আর কি। আপনি ঢেকে ঢেকে সুন্দর একটা লং স্লিভ একটা কুর্তি পরে, ঢিলাঢালা কুর্তি পরে যদি হাঁটেন, তাহলেও ইউ লুক স্মার্ট। বা আপনি একটা সালোয়ার কামিজই পরলেন, আপনি ওড়না দিলেন সুন্দর করে, আপনাকে কিন্তু স্মার্টই লাগবে। কিন্তু আপনি স্লিভলেস ব্লাউজ পরলেই যে আপনাকে স্মার্ট লাগবে তা কিন্তু না। স্মার্টনেস হচ্ছে ব্যবহারে, আচার আচরণে, চলায় ফেরায়, সেইটাতে। কাপড় চোপড়ে আসলে খুব একটা স্মার্টনেস আসে না। যাই হোক, লোকজন কেন এটা বোঝে না আমি ঠিক জানি না। তো অনেক যারা আসলে সাধারণ মানুষকে তো আর ফেসবুকে ওইভাবে দেখা আসে না ছবি টবি। যারা নায়ক নায়িকা, তাদের কাপড় চোপড়ের অবস্থা ইদানিং খুবই খারাপ। জামা পরলে পায়জামা পরে না, পায়জামা পরলে জামার উপরে পিঠে পুরোই খালি থাকে। মানে শাড়ি পরলে এক সাইডে দিয়ে রাখে, আরেক সাইড খালি। তাহলে এটা দিয়ে আপনি আসলে কি করতে চাচ্ছেন? আপনার উদ্দেশ্যই তো খারাপ। আপনি চাচ্ছেন পুরুষকে অ্যাট্রাক্ট করার জন্য। এটা যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে আসলে এইসব দেখে দেখে। কারণ এগুলো তো, বা আমাদের হাজব্যান্ডরাও নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো তো কারো না কারো হাতে আসবেই। এখন এগুলো যারা দেখবে, তাদের চোখে যখন পড়বে, তখন তাদের ওয়াইফকে তাদের ভালো লাগবে না। ইট শুড বি স্টপড। তো অশ্লীলতা ছড়ানোর কোনো, যে ছড়াচ্ছে যার মাধ্যমে, ধরুন একজন একটা ফ্যাশন ট্রেন্ড করলো, সেইভাবে কাপড়টা পরলো, যে প্রথমে শাড়িটা এভাবে পরেছিল যে এক সাইডে দিলাম আরেক সাইডে আঁচলটা দিলাম না, তাকে যারা ফলো করেছে, যে এই ট্রেন্ডটা চালু করেছে, তার যে গুণাটা হবে, অন্য যারা তাকে দেখে এটা করেছে তাদের সবার গুণাটা কিন্তু তার খাতায় গিয়ে জমা হবে।
যেমন ধরুন যে কোনো একটা ভিডিওর ক্ষেত্রে একটা ভিডিও বা অডিও রেকর্ড অনেক সময় ফাঁস করে যে অডিও রেকর্ড বা ভিডিও রেকর্ড একজনের আমি এটা আপলোড করে দিলাম, যে কেউ একজন। এখন যার প্রাইভেট মোমেন্টের একটি আপনি অডিও রেকর্ড হতে পারে, ভিডিও রেকর্ড হতে পারে, প্রাইভেসি মেনটেন না করলেন, এটা যারা যারা দেখবে সবার গুণাটা কিন্তু আপনার ঘাড়ে এসে পড়বে।